गुड इवनिंग फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल सुस्मिता माइती ब्लॉग चैनल के सबाई के स्वागत। सुस्मिता माइती ब्लॉग सब समय चाहिए तुम्हारे एक संगे नहीं हमारे परिवार एक संगे एक जॉइंटे थकते। तो फ्रेंड्स तुम्हारा देरी ना करे चले एसो चटपट करे आमार यूट्यूब परिवार। तो फ्रेंड्स एकटाई कथा बोलार छिलो आज के होते कि होते चले निश्चय आमार टाइटल एवं थंबनेल देखे बुझते पारछो जे कि आसते चले भिडियोटाते। आज के सामान्य मैं सब मेयेदेर जेगुलो प्रिय जिनिस मैं तुम्हारे अनेक रिक्वेस्ट मोस्ट मैं रिक्वेस्टेड आज के भिडियो मैं बेसिकाली ब्लॉग भिडियो अन्य कोनो भिडियो दी प्राय बेस कैक दिन हलो शॉर्ट भिडियोते कमेंट आसे आमार जीवन कहनी जानते आमार गोल्ड जुएलारी जानते। तो आमी आज के जेहेतु बाड़ी एसेछि शवशुरबाड़ी एसेछि तो से ही कारण आज के जेहेतु ये थके से ही कारण आज गोल्ड जुएलारी भिडियो नहीं चले मैं सब मेरे मैं को मे बोलते हैं जुएलारी भलो लागे सब मेरे सामथिंग हम जतटुकू तर रही है ततटुकू के तरा खूब भलो आपन भावे जमन शाखा सीदुर के जमन मानुष भलोबाशे मैं जे मेरा भलोबाशे सरकम ही जारी जतटुकू मैं जुएलारी होक ना क्या से निजे आपन कर नहीं रेखे दीते चाहिए कि ठीक बोली। तो फिर सर बेसि बकर बकर करब ना सन्धे हो गए हमार सन्धे देवा भावलम आज के भिडियो ये तुम्हारे संगे शेयर करी तपर हमें आज सन्धे दीते जाब बस बजे नहीं छटा बजे एख पुरो बहरे अंधकार है देखते तो चलो और बोबो ना फार्ष्ट की दिए चालू करी फार्ष्ट हजबैंडर हार्ट सामने देखते। तो फ्रेंड्स देखो ये हे हजबैंडर हार ये तारामार लकेट रही है एक तारा मायर लकेट देखते हाँ ये हजबैंडर हार पड़े थके सब समय कारण पड़िए रखी नहीं गरमे मैं गरमे पड़े थकले गा ए रखम चुलकानी हो जाए घामाचिर मतन और एखान रैश बड़िए जाए पूरा मैं गोल्ड थकले कम है जानी ना हमारो है हजबैंडरों है तो से कारण से खुले रेखे जाए और यहाँ हजबैंडर हार हजबैंडर हार कि देखा आंटी आंटी ये बेर आंगटी देखते तुम्हारा बेर आंगटी जे रखम सामर्थ्य सरकम दिए गरीब माँ बाबा एट हजबैंड आईबुड़ो बेला पड़त और एक आईबुड़ो बेला पड़त ए रकम हमारे ये पाथर स्टोनर मैं रेड कलर स्टोनर पड़त हे ना रेड कलर स्टोनर ना एक एमिथिस ना कि संगे तरह एक आंगटी रही है वो गोल्डर संगे वो पड़े रही है और एक कीसर नीला नीला हमार हजबैंड के मैं यूज करते पुष्टि देखे तो वो पड़े रही है दोटो आंगटी पड़े रही है और एन तुम्हारे देखाल ये दोटो आंगटी। तो फ्रेंड्स यही हलो हजबैंडर कलेक्शन एबार छेलेर छेलेर बोलते छेलेर कि आओ जतटुकू आ ये यहाँ हे मामा भात खाइए मामार बाड़ी थे ये ऐलर चेन सरु एकदम मामार बाड़ी दिए मामा भात खाइए चेन और दुटो आंगटी दिए आंगटी तो देखो तुम्हारे कोथाय बोझा जा चेन आटा हे एखानकार शवशुरड़ी थे मैं शवशुरड़ी थे दिए ऐले के दिए बाबू के से बोझा कथा रखल। अच्छा तुम्हारा देखते बेले देखो जो एगुलो जगह काछे आसछे सेगुलो देखिए दीची एबार दिए शुरू कर चालू कर जा सामने पाची फ्रेंड्स ताई देखाच्छि ताड़ाताड़ी करे चट चट और ये हमार बाला बाला डिजाइनटा देखो ये बाला आर सब थेके मेयेदेर होच्छे प्रिय जिनिस होच्छे शाखा तोरा देखते पाच्छो कि फ्रेंड्स आमी एइटाते एकटु ताड़ाताड़ी करे देखिए दिच्छि आर एइ जे आमी सब बेर करे रेखेछि जाते ताड़ाताड़ी होये जाय एइ जे पला ওরে পড়ে মানে হোয়াইট কালারের র‍্যাশ জমে ময়লা জমে গেছে পরিষ্কার করা হয় তবুও মানে ময়লা জমে গেছে
আর এই যে এবছর মানে 2022-তে আমার হাজব্যান্ড অনেক দিনের ইচ্ছা ছিল আমার মঙ্গলসূত্র, সব বান্ধবীদের দেখতাম মঙ্গলসূত্র, এই যে মঙ্গলসূত্র লকেটটা শুধু গোল্ডের, বাদ বাকি এটা এমনি। এই যে দেখো রং চটেও গেছে প্রায়, দেখতে পাচ্ছি, দেখো লকেটটা বেশ ভালো, ডিজাইনটা বেশ আমার খুব ভালো লাগছে, তোমাদের কীরকম লাগবে জানি না, দেখো ফ্রেন্ডস ভালো লাগছে আমার খুব। যাই হোক পছন্দ হয়েছিলো, নিয়ে গিয়ে হঠাৎ সারপ্রাইজ দিয়েছিলো, নিয়ে গিয়ে বলে তুমি কী নেবে নাও, তবে আমি একটা জিনিস দেবো, আমাকে বললো যে কী জিনিস দেবো, আমি তখন বললাম কী তুমি দিতে চাও বলো, বলছে আমি মঙ্গলসূত্র দেবো, বলছে তাহলে এটাই নেবো আর কিছু নেবো না। আর তো আমি একটা পছন্দ করেছিলাম ওই সেই দিনকেই গিয়ে, এই যে এই নাকছাবিটা একটু বড়ো নাকছাবিটা, আমার মুখটা একটু বড়ো টাইপের, তো মানে আমার খুব ভালো, মানে আমার নাকছাবি মানে একটু চেঞ্জ করে করে পড়তে খুব ভালো লাগে, তো আমি একটু বড়ো বলে আমি এইটা নিয়েছিলাম, বুঝতে পারছো কি জানি না, একটু বড়ো মানে একটু বড়ো হয়ে থাকে, মানে খুব মানে সাজগোজ করলে একটু পাশা টাশা পড়লে তো মানে এই নাকছাবিটা পড়লে ভালো লাগে, মানে দুর্গাপূজার যে অষ্টমীর সাজটা। এতে কী আছে আর ফ্রেন্ডস, আমার হচ্ছে এই যে গলার চিক চিক না নেকলেস কী বলে জানি না, আমার ঠিক জানা নেই, এটা দড়ি দিয়েই বাঁধা আছে আপাতত, চেন করানো হয়নি, হয়ে ওঠেনি ঠিক সবসময়, খুব কম পরি এটা, খুব বিয়েবাড়ি টিয়েবাড়ির অকেশান পরলে তখন পরি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি দিয়ে দেখেছিলো, আশীর্বাদ করেছিলো, আশীর্বাদ করেনি ভুল বলছি, ওটা শাশুড়ি যখন দেখতে গিয়েছিলো ফাইনাল ডেট হয়ে গিয়েছিলো দেখতে গিয়েছিলো তখন ওটা দিয়ে মুখ দেখে এসেছিলো আমাকে। এখানে যাবতীয় আমি জিনিস আছে, আমি সত্যি কথা বলছি এখানে, তোমরা প্লিজ কিছু ব্যাড কমেন্ট করো না, আমার এখানে যাবতীয় যা গয়না আছে আমি শ্বশুরবাড়ি দিয়েই পেয়েছি, বাপের বাড়ি দিয়ে কোনো কিছু পাইনি। ওই যে ছেলে মানে হাজবেন্ডের আংটিটা দেখালাম, আংটিটা আর আমার একটা কানের ছিল সেটাকে আবার ভেঙে স্মৃতি রাখিনি, ভেঙে দিয়ে আমি আবার একটা নতুন করে নিয়েছি, বেশি কিছু দেয়নি বাপের বাড়ি দিয়ে, আর বাউটি দিয়েছিল। তো অনেক হিস্ট্রি আছে, তোমরা কমেন্টস করো নিশ্চয়ই সব, তোমরা যদি তোমরা যেহেতু আমার পরিবারেরই সদস্য হয়ে গেছো তোমাদেরকে বলতে আমার কোনো মানে প্রবলেম নেই, সবই বলবো। আর এই যে এইটা হচ্ছে মানে যখন যেদিনকে আশীর্বাদ করতে গিয়েছিল আমার শ্বশুর, এটা শ্বশুরমশাই যেদিনকে আশীর্বাদ করতে গিয়েছিলো শাশুড়ির জোড়া কানের, শাশুড়ি নাকি এটা পরতো আমাকে দিয়েছিল। তো ফ্রেন্ডস একটা আমার কপালটাই খারাপ, দেখো এইখানের একটা পানটাও ছেড়ে গেছে আর এই দিকেরও একটা পান ছেড়ে গেছে, কিন্তু যখন দিয়েছিলো তখন পানটা ছিল, দেখো আগেকারের এরকম গুজি সিস্টেম, মানে এটা শাশুড়ি মায়ের ছিল কিন্তু আমাকে দিয়েছিল, যেহেতু বড়ো বৌমা তো আমি সেই জন্য বড়ো বৌমাকে এইটা দিয়ে শাশুড়ি শ্বশুর আশীর্বাদ করেছিল। আর ফ্রেন্ডস তোমাকে এক্ষুনি তোমাদেরকে এক্ষুনি বললাম আমার এরকম এই চেন ঝোলা চেন কানের পরতে খুব ভালো লাগে, মানে এই ছুঁচের মতন যেটা কী কানের বলে জানি না, ছুঁচ কানেরই বলি আমি। এই যে তার লকেটটা, এই মানে এটা ট্যাপটা, ট্যাপের ডিজাইনটা খুব সুন্দর ভালো লেগেছিলো আমি যখন ফার্স্ট গিয়েছিলাম, জানি না তোমাদের কীরকম লাগবে, সেই গাঁদা ফুলের মতন টোপর করা আর এই যা ছুঁচের মতন। আমি আমার ফ্রেন্ডস জানি না তোমরা কীরকম পড়ো, আমি আবার দুটো এরকম গুজিয়ে দিয়ে দিই যাতে না পড়ে যায়, কারণ এতটাই কানের ফুটোটা বড় হয়ে গেছে নানা রকম কানের পরে, এটা ঢোকালে না মানে কোনো দিন সাবান মানে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করলে তো মানে এরকম করলে কান টানগুলো রগড়ালে না অটোমেটিকলি পড়ে যায়, সেই থেকে আমি এরকম এ সিস্টেম নিজের থেকেই করে দিয়েছি, তো আমার খুব সেফটি থাকে। এই হলো আমার কালের কানের, এইটাই হচ্ছে, হ্যাঁ এই যেটা বলতে বলতে রয়ে গেলাম, এই কানেরটা হচ্ছে করেছিলাম 2019-এ, হচ্ছে ওই যে বাপের বাড়ি যে কানের দিয়েছিলো বেশি ভারী কানের দেয়নি, পাতলা কানের দিয়েছিলো, ওই কানেরটাকে ভেঙে এই কানেরটাকে করেছিলাম। আর ফ্রেন্ডস এই যে আমার চেন, এই হলো আমার চেন, একটু করে চেন একটু করে সে বিস্কিটের মতন, যেমন আমার হাজব্যান্ডের চেনটা পুরো বিস্কিটের মতন, এই যে হাজব্যান্ডের চেনটা পুরো বিস্কিটের মতন, কিন্তু আমারটা হচ্ছে একটু বিস্কিটের মতন আর একটু চেন। ডিজাইনটা জানি না এখন, এইটার খুব নিত্য নতুন ডিজাইনটা উঠেছে, আমার খুব ভালো লেগেছিলো দোকানে গিয়ে, আমি একটু চেঞ্জ করে করে পড়তে খুব ভালোবাসি, তো এই যে
এটা হচ্ছে আমার চেন, কিন্তু পড়লে না অনেকটা বড়, এতখান কি যে লকেটটা পড়ি না, লকেটটা বোঝা যায় না, তো এই লকেটটা বোঝা যায় না বলে এইটা পড়ি না। আমার ছেলেকে যে এই শ্বশুরবাড়ি থেকে যে চেন দিয়েছে সেই চেনটার সঙ্গে লকেটটা পড়ি। তোমরা নিশ্চয় সব ভিডিওতে আমার দেখতে পাও। আজকে আমি খুলে দিয়েছি, আমি গলার চেন গরমের জন্য পড়িনি, আর কানেরটাও খুলে দিয়েছি, বট মানে এই কানের পড়েছিলাম, দেখাবো তোমাদেরকে, পড়েছিলাম তোমাদের দেখাবো বলেই আমি খুলে দিয়েছি। আর ফ্রেন্ডস, এই যে আমার একটা জীবনের স্মৃতি, মানে জীবনের স্মৃতি হয়েই থাকবে জানি না, এই যে আমার রিং কানের, রিং কানে পাতলা, বেশি মোটা না, এটা হচ্ছে আইবুড়োবেলার স্মৃতি, এটাকে নিয়েই আইবুড়োবেলার স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। আর এই যে ছেলের মানে একটা মামা শাশুড়ি, একটা মা শ্বশুর দিয়েছিলো, এই যে আমার ছেলের আংটি, এইরকম ছোটো ছোটো অনেক আংটি রয়েছে, সেটা ও বাড়িতে রয়েছে, ওখানে রাখা আছে, চার পাঁচটার মতন রয়েছে, এখানে দুটো রয়েছে, দুটোই দেখানো। আর এই যে আমার বাউটি, এটাকে বাউটি বলে, সকেট বাউটি বলে, মানে ওপরটা নি ভেতরটা হচ্ছে ব্রোঞ্চের ওপর, এটা সোনার পার বসানো, মানে পুরোপুরি অনেকের থাকে পুরোপুরি সোনার গোল্ড বসানো থাকে, কিন্তু আমারটা পুরোপুরি না। এই হলো বাউটি, আংটিগুলো উঠে গেল। এই যে এই কানেরটা সবসময় পরে থাকি, এই যে বাউটি কানের বলে, হ্যাঁ এগুলোকে বাউটি কানের, এটা হচ্ছে আমার দিদি শাশুড়ি দিয়েছিল বিয়ের পরে, যা বললাম না আমার যা মানে গোল্ড রয়েছে এখানে মধ্যে যাবতীয় দেখতে পাচ্ছ সব বিয়ের পরেই করা হয়েছে, আর বিয়ের পরেই পাওয়া গেছে, বাড়িতে কিছুই সেরকম কিছু নেই। আর এই যে বাউটি কানের, এটা সবসময় পরে থাকি। আর ফ্রেন্ড, সব থেকে আমার প্রিয় জিনিস অনেক ছোটো থেকে স্বপ্ন ছিল, এই যে আমার বড়ো আংটি, দেখো ডিজাইনটা অসাধারণ, আমার ভীষণ ভালো লাগে, আর যেখানেই যাই পড়ে যাই আগে আমার এই আংটিটার দিকে সবার নজর পড়ে, জানি না কতটা তোমাদের কাছে ফ্রেন্ড সুন্দর লাগবে, দেখতে পারো খুবই সুন্দর, একদম নিখুঁত ডিজাইন, বড়ো আংটিটা পুরো এতটা হয়ে যাবে। আর এই যে পড়ে রয়েছি একটা, এটা সবসময় পড়ে থাকি, কারণ নাকি ছেলের মা নাকি হাত ফাঁকা করে রাখতে নেই, গলা ফাঁকা করে রাখতে নেই, শ্বশুরবাড়িতে নীতি আছে এরকম, এইটা সবসময় পড়ে থাকি। আর পড়ে থাকার মধ্যে এই নোয়াটা হচ্ছে আমি প্রেগনেন্সি হতে আমার মা দিয়েছিলো বাপের বাড়ি থেকে, প্রেগনেন্সি হতে 9 মাসের সাথে একটা গোল্ড দিতে হয় সেই জন্য এইটা দিয়েছিলো, এটা নোয়া। আর এই যে ফ্রেন্ডস, আমার ছেলের এই যে বলছিলাম এখানে অন্নপ্রাশনে দিয়েছিলো আমার শ্বশুরমশাই, ছেলেকে এমনি চেন যেমন চেন হয়। আর এই যে ছেলের চেনের সঙ্গে সবসময় এই লকেটটা আমি পরে থাকি, যেহেতু একটু ছোটো বলে না, তোমরা সব ভিডিওতে দেখবে, শর্ট ভিডিওতে রয়েছে আমার। আর এই যে এই লকেটটা, লকেটটা ছোট্ট কিন্তু ওইটি রয়েছে ভালো, মানে একটু ঠুসা টাইপের আছে, মানে খুব শক্ত হাড্ডি, লকেটটা পানের মতন। আমার একটা ছোট্ট, আমি খুব গোল্ড হারিয়ে ফেলি জানো তো, আমার খুব একটা বাজে অভ্যাস, অন্নপ্রাশনের ছেলেকে আমিই দিয়েছিলাম এরকম লাফ দিলের মতো, এরকম খোলা সিস্টেম আমি পড়েছি, আর আমার একটা মামার বাড়ি গেছে, মামার বাড়িতে গিয়ে হারিয়ে ফেলেছি। তো যাই হোক, বেশি কথা বলে ভিডিওটা বাড়াবো না। আর এই যে একটা আংটি পরে দেখিয়ে দিলাম, এই যে এই যে একটা আংটি, পরেই থাকি না। আর ফ্রেন্ডস, আমার না এই বুড়ো আঙুলে আংটি পরতে খুব শখ, মানে খুব খুব ইচ্ছা ছিল, খুব ইচ্ছা ছিল, এই যে বুড়ো আঙুলের আংটি, এটা মানে কোথাও গেলে পরি, এই যে আমার হাতে ট্যাটু করা, আর এই যে বুড়ো আঙুলের মানে আংটি পরা, আমার ভীষণ শখ ভীষণ। আর এই যে এই একটা আংটি, এটা ফার্স্ট বছর অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড দিয়েছিল, আমার 2014 বিয়ে হয়েছিলো, এই যে ফার্স্ট বছর, আপাতত এখন এই আঙুলেই ঢুকিয়ে দেখালাম, এই যে দেখো ডিজাইনটা ছোট্ট, মানে ছোট্ট আংটিটা কিন্তু ডিজাইনটাও খুব নিখুঁতভাবে, এটা আর একটা কালেকশন আছে কানেরের মধ্যে, এটা খুব ওল্ড ডিজাইন, মানে ওল্ড কানেরটা, এইরকম চেন সিস্টেম, ময়ূরের মতন ওপরের ডিজাইনটা, আর এই যে চেন সিস্টেম,
আর এইটা হচ্ছে আমার বড় দাদা আমার ছেলেকে, এটা খুব বড় আছে, বড় দাদা আমার ছেলেকে এই আংটিটা দিয়ে মানে পরিয়ে ভাত খাইয়েছিল। আমার দুটো দাদা, ছোটো দাদা চেন দিয়েছিল আর বড় দাদা এই যে এই আংটিটা দিয়েছিল বাবুকে, ছোটো আমার ছেলেকে। এবার এবার কি দেখাবো, নাক ছাড়ি, এই ছোট্ট একটু নাক করাই, নাক করাই বলে দেখো ফ্রেন্ডস, আমাদের একটা নতুন ডিজাইন দেখাবো। এটা মেদিনীপুরে এইরকম ডিজাইন নাক ছাড়ি পাওয়া যায়, এখানে সবাই পরে এরকম, আমি পড়তে পারি না, একটুও পড়তে পারি না, ওই রাখাই আছে। এই একটা নাক ছাবির ডিজাইন, এই একটা নাক ছবির ডিজাইন, সানিয়া মির্জা গোল, এই একটা, এটা হচ্ছে আইবুড়ো বেলায় পড়তাম আমি, নিয়ে চলে এসেছি, এটা গোল করা আছে নাক করাই, এটা এটা তো দেখালাম, আর একটার ভিতরে আছে এই একটা ফুল, ফুল নাক ছাবি বিয়েতে সবাই দিয়েছিল, ওই সেই রয়ে গেছে। আর ফ্রেন্ডস একটা জিনিস দেখাবো, এই যে দেখো আমাকে সবাই কমেন্ট করে যে তোমার কতগুলো কান বেদনা, আগে ভিডিও করলে কান বেদনার দিকে সবাই নিশ্চয়ই চোখ পড়বেই। এই দেখো ফ্রেন্ডস আমি ওপরে পড়ে রয়েছি এই একটা কানের, আর দেখো এখানে একটা পড়ে রয়েছে, এখানেও একটা ফুটো আছে, এটা এইরকমই পড়েছিলাম কিন্তু এটা ভেঙে গেছে, ওখানে ও বাড়িতে রয়ে গেছে, নাহলে দেখাতাম, মানে একটা দুটো তিনটে এখানে একটা চারটে, মোট চারটে কান বেদানো আছে। চারটে কান বেদানো আছে। আর তোমাদের কী কী দেখাবো, সব তো দেখানো হয়ে গেল। আর একটা জিনিস দেখাবো তোমাদের, জানি না পা দেখানো উচিত নয়, আমার রূপোর কালেকশনের মধ্যে আমার খুব প্রিয় ফেভারিট সবসময় পরে থাকি, এই যে রূপোর, নিয়ে চলো, এই যে রূপোর, এটা সবসময় পরে থাকি, দেখানো উচিত না, এই জন্য পা দিয়ে খুলেই দেখালাম, পরে রয়েছে এখনো। আর এই যে আঙুট, সবসময় পরে থাকি, এগুলো দুটো আঙুলে পরে থাকি, এই একটা আঙুট আর এই একটা আঙুট, আড়াই প্যাচের বলে, তো ফ্রেন্ডস আজকে এই ছিল আমার জুয়েলারি কালেকশন। তো ফ্রেন্ডস আমার তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট, একটাই রিকোয়েস্ট সবসময়ের জন্য থাকবে, প্লিজ আমার চ্যানেলটাকে ভালো লাগলে, আমার ভিডিও সব ভিডিও আমি বেসিক্যালি শর্ট ভিডিও করি, যদি ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আর নোটিফিকেশানটা, যাতে নোটিফিকেশানে তোমাদের কাছে সমস্ত কিছু মানে যা ভিডিও করব তাই ভিডিও যেন আগে যায়, কী আছে না, হ্যাঁ পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর আমার যে কোনো ভিডিওতে, যে কোনো ভিডিও দেখলে তোমরা কমেন্ট করো আমার বিষয়ে, কী কী জানতে চাও, কোথায় থাকি, কী করে, কী হাজব্যান্ড কী করে, আর আর ইত্যাদি ইত্যাদি যা তোমাদের কোয়েশ্চেন থাকবে তাই তোমরা বলতে পারো, মেসেজ করতে পারো। যখন দেখবো তিন চারটে মেসেজ, পাঁচটা ছটা মেসেজ হয়ে গেছে অলরেডি, তারপরে আমি চেষ্টা করব তোমাদের কাছে নতুন আরও ভিডিও নিয়ে আসতে, যেইগুলো জানতে চাইবে কোয়েশ্চেন করবো সেইগুলোর আনসার পেয়ে যাবো। তো ফ্রেন্ডস এখন আর কিছু বলবো না, টাটা।